না, বহুত দিন ঝুমটুম বাড়ি দেই না। দেখি দেশের কি অবস্থা। দেখা যাক এসডিএম এর ক্যামেরায় কিছু ধরা পড়ে নাকি আবার। ঝুম বাড়ি দে কই গেলাম গা। ও ইয়ে, কি জিনিস এটা? সস? হ্যাঁ, কি সস এটা? কিন্তু চান্দির উপরে এটা কি পাখি? পাখি দেখা যায় মনে হয় পক্ষী। তুমি একা কে? তোমার সাঙ্গ পাঙ্গ কই? তোমার বয়ফ্রেন্ড কই? হ্যাঁ, এই তো সাবাস। উই যে জোড়া জোড়া ছাড়া কি আর দেশ চলে? দেশ চলে না, সব জায়গায় জোড়া জোড়া, খালি আমি বাদে। এই যে এটা, এই যে আর এটা।